কোনো এক সময় এক জঙ্গলের পাশে মস্তর এক জলাশয় ছিল। তাতে ছিল অনেক জল। জলাশয়ের চারিপাশে অনেক বড় বড় গাছ ছিল। সেই গাছে অনেক বানর বাস করিত। যেমন হয়ে থাকে, ছোট ছোট বানরগুলি অনেক দুষ্টু ছিল। বড়দের কথাও শুনতো না। সমস্ত দিন একে অন্যের সাথে দুষ্টুমি করে দিন কাটাতো। দিনে দিনে ওদের দুষ্টুমি বেড়েই চলেছিল। এক পূর্ণিমার রাতেই সকল বানরগুলি যখন আরামে ঘুমোচ্ছিল, হঠাৎ একটি ছোট বানরের ঘুম ভেঙে যায়। তখন জলাশয়ের দিকে চোখ যেতেই ভীষণ ভয় পায়। তার মনে হলো জলাশয়ের মধ্যে পূর্ণিমার চাঁদ পড়ে গেছে। হয়তোবা আকাশ থেকেই চাঁদ জলে পড়ে গেছে। ওই ছোট্ট বানরটি সকল ছোট বানরদের ডেকে বলে উঠল, উঠে পড়, উঠে পড়, দেখে নে, চাঁদ জলে পড়ে গেছে। ছোট্ট বানরটি ঘুম থেকে উঠে ঠিক করে ফেলল, বড়দের ঘুম থেকে ওঠার আগেই চাঁদকে জল থেকে তুলে যেমন ছিল তেমনি আকাশে রেখে আসবে। কিন্তু কি করে চাঁদকে জল থেকে উপরে তুলবে? ওদের হাতি বা কি করে গভীর জলে পৌঁছবে? ওদের মধ্যেই একজন বলে উঠল, আমরা সকলে মিলে একে অন্যের লেজ ধরে শিকলের মতো করে জলের নিচে চাঁদের কাছে পৌঁছে যাব। এই মেনেই ওদের একজন একটা গাছের ডাল শক্ত করে ধরে নিল এবং পরে একজন অন্যজনের লেজ ধরে শেকল করে জলে নামলো। শেষের বানরটি শেকলের শেষ বন্ধুর লেজ ধরে নিচে নেমে হাত ডুবিয়ে চাঁদকে ধরার চেষ্টা করে। আর তখনই গাছের ডালটি ভেঙে জলে পড়ে যায়। আর সাথে সকল ছোট বানরগুলিও জলে পড়ে চিৎকার করে লোটাপটি আরম্ভ করে। ওই শব্দে বড়দের ঘুম ভেঙে। ছোটদের অবস্থা বুঝতে পেরে দেরি না করে বড় বানরগুলি ছোটদের বাঁচাতে জলাশয়ে ঝাঁপিয়ে পড়ে এবং অনেক চেষ্টায় ওদের জলের উপরে নিয়ে আসে। ছোট ছোট বানরগুলি জলাশয়ের ঠান্ডা জলে পড়ে, তাই ওদের নাকে মুখেও জল যায় এবং ভীষণ ভয় পায়। পরের দিন ছোটদের কাছ থেকে সকল শোনার পরে বড় বানরগুলি বেদম হাসিতে ফেটে পড়ল। এর থেকে ছোট ছোট বানরগুলি নিজেদের বোকামি বুঝতে পারল। সকলে ঠিক করল ভবিষ্যতে কোনোদিন দুষ্টুমি করে বড়দের আর কষ্ট দেবে না।